আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার স্মার্ট টিভিতেও হয়তো সাউন্ডের প্রবলেম, যার জন্যই আপনি আজকের এই ভিডিওটি দেখছেন। হ্যাঁ দর্শক, আমরা যারা অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি ব্যবহার করি, হঠাৎ করেই আমরা টিভি ভিডিও প্লে করেছি, কিন্তু দেখা গেছে সাউন্ড আসছে না। বাট কিছুক্ষণ আগেও কিন্তু সাউন্ড ছিল। আপনি হয়তো রিমোটের আনমিউট বাটনটা ক্লিক করেছেন কিংবা সাউন্ড ভলিউম বাড়িয়ে দেখেছেন, ভলিউম বাড়ছে কিন্তু টিভিতে কোনো প্রকার সাউন্ড আসছে না। এক্ষেত্রে আপনারা কি করবেন? হয়তো আপনি ভেবে নেবেন যে আপনার টিভির স্পিকারটি নষ্ট হয়ে গেছে, এখন আপনি হয়তো টিভির মেকারের কাছে দৌড়াবেন, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। টিভির সেটিংস থেকেও এই সাউন্ডের অপশনটা বন্ধ হয়ে যেতে পারে, তাই মেকারের কাছে যাওয়ার আগে আপনি এই সেটিংসটি অবশ্যই চেক করে নেবেন, যাতে করে আপনার টাকাটা লস না হয়। হ্যাঁ দর্শক, আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন এমএসপি টেক রুম। অবশ্যই আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চট করে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা অনেকেই স্মার্ট টিভি ব্যবহার করি এবং অনেকের বাড়িতেই ছোটো ছোটো বাচ্চা থাকে এবং তারা হয়তো রিমোটে অনেক উল্টাপাল্টা চাপাচাপি করে টিভির নানান ধরনের সমস্যার সৃষ্টি করে। তার ভিতরে একটি সমস্যা হচ্ছে এই সাউন্ড অফ হয়ে যাওয়া। এরকম সমস্যা হলে আপনি প্রথমে কী কাজটি করবেন চলুন দেখে নিই। প্রথমেই টিভিটা আমরা সেটিংয়ে চলে যাব। টিভির সেটিংয়ে আমরা ওকে দিয়ে দিব, তারপর ডিভাইস অ্যান্ড পারফরমেন্স অপশনটিতে ওকে দিব। এখানে আমাদের একটি অপশন খুঁজতে হবে সাউন্ড নামের অপশনটি যদি এখানে না থাকে তাহলে আমরা আবার টিভির হোম পেজে চলে যাব। ডিসপ্লে সাউন্ড এটা নয়, শুধু সাউন্ড। তো যেহেতু এখানে নেই সেহেতু আমরা হোমে চলে যাব। এখন আপনার রিমোটে সেটিং একটি বাটন আছে, মানে রিমোটের সেটিং নামের একটি বাটন আছে, সেখানে প্রেস করতে হবে। রিমোটের সেটিং বাটনটিতে প্রেস করার পর টিভি সেটিং চালু হয়ে যাবে। এখান থেকে আমরা সাউন্ড অপশনটিতে আসব, এখানে আমরা ওকে দিয়ে দেব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে স্পিকার নামের একটি অপশন রয়েছে, এখানে ওকে দিব। এখানে যদি নিচের অপশনটি সিলেক্ট করা থাকে তাহলে আপনাকে উপরের টিভি স্পিকারের অপশনটি ওকে করে দিতে হবে। যাই হোক, তারপরে আমরা ওকে দিয়ে এখান থেকে ওকে দিয়ে দিব। ব্যাগে চলে আসলাম, তারপরে সাউন্ড অ্যাডজাস্টমেন্ট এই অপশনটিতে ওকে দিয়ে দিব। তারপরে আমরা চলে যাব একটু নিচে অ্যাডভান্স সেটিংয়ে আমরা ওকে দিব। তারপরে চলে আসব নিচে, একেবারেই নিচের অপশনটিতে লেখা আছে রিসেট, মানে সাউন্ড রিসেট। তো এখন আমরা ডান দিকে চলে আসব, রিমোটের বাটনটির চিপ দিয়ে এখানে রিসেট লেখা আছে, এখানে আমরা ইয়েস দিয়ে দিব। জাস্ট আমরা ইয়েস দিয়ে দিলাম। ইয়েস দেওয়ার পরে কিন্তু আমাদের রিসেটের কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা টিভিটি একবার বন্ধ করে পুনরায় চালু করলে কিন্তু সমস্যার সমাধান। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। আশা করছি ভিডিও দেখে আপনার উপকার হয়েছে। আর যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।